আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমার এই রফিকুল মোটরব্লগ ইউটিউব চ্যানেলে অনেক দিন পরে আসলাম। যাব ঈদের কিছু কেনাকাটা করার জন্য উত্তরা। তারপরে বাইকের অবস্থা দেখলাম অনেক ধুলাবালো লেগে গেছে। আর তারপরে আমার এই বাসার কাছেই গাছা রোডের মাথায়, মেন রোডের ঢাকা ময়মনসিংহ রোডেই এক বাইক ওয়াশ, এক বড় ভাইয়ের বাইক ওয়াশের আছে, ওয়ার্কশপ আছে। ওইখানে ওয়াশ করে এই ছেলেটা অনেক ভালো ওয়াশ করে দেয়, মাত্র 100 টাকা নেয়। আমাদের গাজীপুর ভাই ব্রাদারদের জন্য এটা অনেক সাশ্রয়ী হবে। চলে আসবেন গাছা রুটের সামনে।